উত্তরবঙ্গে বিপর্যস্ত অবস্থার ছবি। বিপদসীমার উপর দিয়ে বইছে একের পর এক নদী, সেখানে সাধারণ মানুষের জনজীবন তো বিপর্যস্ত, বিপন্ন অবস্থা বন্য প্রাণীদেরও। মাল ব্লকের ঘিস নদীতে জলে হাবুডুবু হাতির দলের, দেখুন সেই অবস্থা। তোরসা নদীতে গন্ডার ভেসে গিয়েছে, বন্য প্রাণ ও বিপন্ন এই বিপর্যস্ত উত্তরবঙ্গে সাধারণ মানুষের জনজীবন বিপর্যস্ত, আর এর মধ্যেই বন্য প্রাণীদের অবস্থাও বেহাল। তোরসা নদীতে গন্ডার ভেসে যাচ্ছে, নদীগুলির জলস্রোত বৃদ্ধি পাচ্ছে, ফুসছে নদীগুলি। আর এরই পাশাপাশি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ঘিস নদীতে হাতির দল, তাদের রীতিমতন হাবুডুবু অবস্থা। গন্ডার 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 এ রামটা মরে যাবে গো। গন্ডার গন্ডার এ রে গন্ডার